হ্যালো ভিউয়ার্স এন্ড বন্ধুগণ, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম বন্ধুরা। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার স্মার্টফোনে খুবই চমৎকারভাবে আকর্ষণীয়ভাবে যদি কেউ আপনার মোবাইলে ফোন দেয় তাহলে কিভাবে ভিডিও রিংটোন বাজবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও রিংটোন কিভাবে আপনি আপনার স্মার্টফোনে সেট করবেন সেটা নিয়ে থাকছে পুরো ভিডিওটি। তাই অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে আপনাদের অ্যাপসটি ওপেন করতে হবে। তো অ্যাপসটি ডাউনলোড করতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি ভিডিও শেষে দেখাবো অ্যাপসটি কীভাবে ইনস্টল করতে হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে লেটস গোতে ক্লিক করতে হবে। লেটস গোতে ক্লিক করার পরে এখন সকল পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে। বন্ধুরা, আমরা সকল পারমিশনগুলোকে এখান থেকে অ্যালাউ করে নিচ্ছি সিম্পলভাবে। তো আপনারা সকল পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন। তো পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর আপনার এই যে কন্টিনিউ অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউ, দেন বন্ধুরা ভিডিও রিংটোন দেখতে পাচ্ছেন এখানে এনেবল করা আছে। সো আমরা এখানে ভিডিওসের মধ্যে ক্লিক করব। ক্লিক করে বন্ধুরা এখানে অসংখ্য ভিডিওস পেয়ে যাব। যে সকল ভিডিওগুলো আমরা কিন্তু আমাদের ভিডিও রিংটোন হিসাবে ইউজ করতে পারবো। তাছাড়া আপনি যদি চান সিলেক্ট ফ্রম গ্যালারি থেকে, আপনি গ্যালারি থেকে যে কোনো ভিডিও আপলোড করে কিন্তু এখানে ভিডিও রিংটোন মেক করতে পারবেন। এভাবে খুব সহজে আপনি ভিডিও রিংটোন মোবাইলের মধ্যে সেট করে নিতে পারবেন। আর অ্যাপসটি ইনস্টল করতে হলে প্লে স্টোরে চলে যেতে হবে, সার্চ বক্সে সার্চ করে ভিডিও লাভ রিংটোন লিখে তারপর বন্ধুরা অ্যাপসটি ইনস্টল করে কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।